কেন বিমানের রং সাদা হয় জানুন এই প্রতিবেদনে। আমরা প্রায় আকাশে বিমান উড়তে দেখি, কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন কেন বেশিরভাগ প্লেনের রং সাদা হয়? সারা বিশ্বে সাদা রঙের গাড়িও প্রচুর পরিমাণে বিক্রি হয়। এর একটি বড় কারণ হলো এর রিসেল ভ্যালুও বেশি হয়। কিন্তু উড়োজাহাজ সাদা হওয়ার কারণ অন্য কিছু। তাই এর আসল কারণ জেনে নিন আমাদের এই প্রতিবেদনে। সাধারণতভাবে প্রতিটি বিমান ওড়ার আগে একবার ভালো করে চেকিং করা হয়। তবে সাদা রং হওয়ার কারণে কোনো জায়গায় ফাটল থাকলে তা সহজে দেখা যায়। বিমানটি যদি অন্য রঙের হতো তাহলে ফাটল বোঝা যেত না এবং দুর্ঘটনা ঘটতে পারত। সম্ভবত বিমান সাদা রং করার এটিও একটি কারণ। এছাড়াও বিমানটি উড়ে যাওয়া থেকে রানওয়েতে অবতরণ করা পর্যন্ত বিভিন্ন পরিবেশের মধ্যে দিয়ে যায়। ভিন্ন পরিবেশের মধ্যে চলাচলের কারণে যে কোনো রং বিবর্ণ হতে পারে, কিন্তু সাদার ক্ষেত্রে এমনটা হয় না। ফলে বিমানে বারবার রং করার প্রয়োজন হয় না। বিমানগুলি অন্য রঙের হলে রক্ষণাবেক্ষণের খরচ আরও বেড়ে যেত। আবার মাঝে মধ্যেই বিমানের বার্স্ট স্ট্রাইকের ঘটনা ঘটে, তবে এই দুর্ঘটনা অনেকটা কম এসেছে সাদা রং হওয়ার কারণে। আসলে পাখিরা নীল আকাশের দূর থেকে সাদা রং ভালো দেখতে পায়। এর ফলে বার্স্ট স্ট্রাইকের মতো ঘটনা ঘটে না এবং যাত্রীরা নিরাপদে যাতায়াত করেন। এইসব কারণের জন্যই বিমানের রং সাদা হয়।